হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা বিয়েবাড়ির ভাড়াতে আসছি। এখানে আসছে আমাদের এক পেয়ার 18 মার্টিন অ্যাম্পলিফায়ার এবং একটা 12 চ্যানেল মিক্সার বক্স আছে আমাদের এইদিকে। বক্স আপাতত ওরা নামায় রাখছে। এখন আমরা বক্সগুলো ভালোভাবে গোছাই নিয়ে লাইন কানেকশন করে আপনাদেরকে সাউন্ড চেক দেখাবো। আশা করি সাউন্ড চেক আপনাদেরকে অনেক ভালো লাগবে। তো আমাদের এই যে হচ্ছে বক্স JBL মডেলের। Treble test completed. Now feel the bass.